হাই বন্ধুরা, শব্দ এমন একটি জিনিস যাকে শোনার জন্য কোনো না কোনো মাধ্যমের প্রয়োজন। সেটি কঠিন, তরল বা গ্যাসীয় মাধ্যম হতে পারে। কোনো মাধ্যম ছাড়া মানুষের পক্ষে শব্দ শুনতে পাওয়া অসম্ভব। অদ্ভুত মাছের এই এপিসোডে আমরা শুনব আমাদের মহাকাশের বিভিন্ন গ্রহ, সূর্য ও নানান গ্যালাক্সির শব্দ। যদি আপনারা ভাবেন আমাদের মহাকাশে কোনো শব্দ নেই, ঠিক এরকম হয় না বন্ধুরা। প্রতিটি গ্রহের নিজস্ব শব্দ আছে, ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের আকারে, যা আমাদের পক্ষে শুনতে পাওয়া অসম্ভব। কিন্তু আজকালকার অত্যাধুনিক টেকনোলজির দ্বারা মহাকাশে অবস্থিত এই ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গকে মেকানিক্যাল তরঙ্গতে কনভার্ট করা যায়, যার ফলে আমরা মহাকাশে অবস্থিত বিভিন্ন গ্রহ ও সূর্যের শব্দকে শুনতে পাই। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটিতে আপনারা শুনতে পাবেন অনেক ইন্টারেস্টিং শব্দ। ভিডিওটির পুরো মজা নেওয়ার জন্য হেডফোনের ইউজ করতে ভুলবেন না। সো লেটস বিগিন। সান বা সূর্যের শব্দ। মার্কিউরি বা বুধ গ্রহের শব্দ। ভেনাস বা শুক্র গ্রহের শব্দ। আর্থ বা পৃথিবীর শব্দ। মার্স বা মঙ্গল গ্রহের শব্দ। জুপিটার বা বৃহস্পতি গ্রহের শব্দ। স্যাটার্ন বা শনি গ্রহের শব্দ। ইউরেনাস গ্রহের শব্দ। প্লুটো গ্রহের শব্দ। মিল্কি ওয়ে গ্যালাক্সির শব্দ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন গ্রহের শব্দটি আপনার সব থেকে ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।